শেষমেশ মুরগিটা আমি ধরে ফেলেছি। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তাই বোন একটু চাউমিন আর পাকোড়া বানালো। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি এই পুচকিটার জন্য, ও কিন্তু সবার ঘুম ভাঙিয়ে দেয়। বোন একটু পড়তে বসেছে, তো বোনের নোটসগুলো নিয়ে টানাটানি করবে বলে নেহান এরকম ছটফট করছে। ওকে একটু দূরে বসিয়ে দেখছিলাম ও কতটা হামাগুড়ি দেওয়া শিখেছে, কিন্তু ও হামাগুড়ি দেওয়া একটুও শেখেনি, কিন্তু একা একা উঠে বসতে পারছে। তারপরে টানাটানি করছিল আমার চায়ের কাপটা নিয়ে। দেন ওকে আমি একটু বাইরে ঘোরাতে নিয়ে আসলাম। তারপর মা বলছে যে দেখ কেউ হয়তো ডাকছে, দরজাটা খুলে দেয়। এসে দেখি ওই মক্কেল ডাকছে। আজকের গোটা দিনটা আমার বাড়িতে থাকার সুযোগ হয়েছে, আজকে সারাদিন নেহানকে দেখবো, আমার যে কি আনন্দ লাগছে। তারপর নেহানকে একটু দিদি ঘুরতে নিয়ে বেরিয়েছিল, আর নেহান এই ছাগলগুলো দেখতে খুব পছন্দ করে। তো আমিও পেছন পেছন চলে গেছিলাম। বাড়ি ফিরে ভাবির বানানো এই পিঠে খেলাম আর মায়ের বানানো খিচুড়ি খেয়ে মজা করে সকালটা কাটানো হলো। তারপর আমরা যাচ্ছিলাম একটু সাইবার ক্যাফেতে 3 বোন মিলে। তারপর রাস্তায় যেতে যেতে আমার স্টুডেন্ট আসছিলো, ওদেরকে আমি 11টার সময় আসতে বলেছিলাম, কখন যে 11টা বেজে গেছে আমার নিজেরও খেয়াল ছিল না। তাই মাঝ রাস্তা থেকে ওদের সাথেই আবার আমি ব্যাক চলে আসি। স্টুডেন্টরা তো আমার সাথে শেয়ার করার জন্য খুব এক্সাইটেড থাকে, ওরা গোটা সপ্তাহে কি করেছে না করেছে। তো ওদের রিসেন্টলি দাঁত ভেঙেছে, সেটাই আমার সাথে শেয়ার করছে। আর এদিকে নেহানকে বাড়ি নিয়ে চলে এসছে আমার ছোটো বোন, ও মনে হয় কান্নাকাটি করছিল। তারপরে ওদের সঙ্গে একটু ইন্ট্রোডিউস করালাম, ওদের সাথে একটু খেলো, তারপর ওদেরকে আঁকা শেখালাম ভালোভাবে। দেন আমাকে মা বললো ওই মুরগিটা ধর, ডিম পেড়েছে, ওকে একটু ঝাঁকায় রাখতে হবে। আর এটা রাখতে গিয়ে দেখো কাণ্ড, আমি ঝাঁকার মুখটা না লাগিয়েই চলে এসেছি, তারপর মুরগিটা বেরিয়ে পড়ছে। তারপরে ধরতে গিয়ে সে কি স্ট্রাগল, বাপ রে বাপ। আমার স্টুডেন্টসরা যদিও হেল্প করলো, এই যে সব ক্রেডিট কিন্তু এদের। তারপরে ওর পাপা এলো ওদেরকে নিয়ে যেতে, ওরা চলে গেল। দেন আমি চলে গেছিলাম সাইবার ক্যাফেতে দিদির কাছে। সার্ভার ডাউন ছিল তাই দিদির কাজ হচ্ছিল না, ওখানে অনেক ঘন্টা ছিল দিদি। তাই দিদিকে বললাম তুমি বাড়ি যাও, আমি কিছুক্ষণ থাকছি, কিন্তু দিদি তা শুনলো না। কাজ শেষ করে আমরা 3 জন মিলে আবার একসাথে বাড়ি চলে আসি। এসে তো দেখি ভীষণ বৃষ্টি।